পাতলা পায়খানা যখন হবে তখন আমাদের স্বাভাবিক অনেক টেনশন চলে আসে যে পাতলা পায়খানা কেন হলো, পায়খানা তোর ওই গোল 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 সোলার মতো, তাহলে ওর পায়খানাটা কেন পাতলা হলো, তখন একটা স্বাভাবিক আমাদের একটা টেনশন চলে আসে। অনেকে টেনশন করে, অনেকে করে না। যারা বাণিজ্যিকভাবে করে এরা তো অবশ্যই টেনশন করবে, আর পারিবারিক হলে ওই হয়েছে ঠিক হয়ে যাবে। এখন এটা হলে আমাদের করণীয়টা আসলে কি? পাতলা পায়খানাটা মূলত হয় হচ্ছে খাবার থেকে। এটা আমি অনেক ভিডিওতেই বলছি, ফুড পয়জনিংয়ের কারণেই এই পাতলা পায়খানাটা হয়। আবার আরেকটা কারণে হতে পারে যে আপনি একটা নতুন ধরনের খাবার আপনার ছাগলকে খাওয়াচ্ছেন। দেখা গেলো যে আপনার ছাগলগুলো একটা রুটিনের বা এক ধরনের খাবার খেয়ে অভ্যস্ত, হঠাৎ করেই আপনি সেই রুটিনটা চেঞ্জ করলেন। এটা হতে পারে আপনার টাইম শিডিউল চেঞ্জ করা, আবার হতে পারে খাবারের ধরন চেঞ্জ করা। যেমন এতদিন আপনি হয়তো ভুসি টুসি খাওয়াইতেন, হঠাৎ করে মনে হলো যে আপনি ভুট্টা খাওয়াবেন, তাহলে ভুট্টা দিলেন বা গম দিলেন। এইসব ক্ষেত্রে কিন্তু ওই নতুন খাবারটা ও খেতে গেলে ওর ডাইজেশনে একটু প্রবলেম হবে, স্টোমাক আপসেট হতে পারে। এখন এই নতুন খাবারটা ওকে অভ্যাসে পরিণত করাইতে হবে, কারণ ওই খাবারে সে অভ্যস্ত না, তার স্টোমাক আপসেট সহজেই হতে পারে। তো এই নতুন খাবারে হ্যাবিটেট করাইতে হলে অল্প অল্প করে দিতে হবে। যেমন ধরেন আপনি নতুন ভুট্টা ভাঙা দিতে চাচ্ছেন, তাহলে এটা প্রথম দিন হয়তো মাথা পিছু 50 গ্রাম দিলেন প্রতিটার জন্য, বা আরও কম দিলেন। এভাবে এক সপ্তাহ চালান, তারপরে আবার 10 গ্রাম 20 গ্রাম বাড়ান। এভাবে করে পর্যায়ক্রমে বাড়ান, স্টেপ বাই স্টেপ, একবারে না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে অনেকে দেখা গেলো যে ওই যে ভাত দিতে দেয় খাওয়ার জন্য, ভাত উচ্ছিষ্ট আছে সেগুলো দিলেন। তো এই ভাত খেলে অনেক সময় ফুড পয়জনিংটা বেশি হয়। আবার পচা ভাতের মার এগুলো খেলে অনেক সময় ফুড পয়জনিংয়ের বিষয়। আরেকটা বিষয় হয় যে ছাগল যদি সুযোগ পায় তাহলে ওরা কিন্তু অনেক খাবার খায়, চুরি করে খায়। তো এইভাবে খাবার খেলে কিন্তু ওর সমস্যাটা হবে। একটা নির্দিষ্ট পরিমাণ খেয়ে ও থেমে যাবে ওরকম না, ও যতক্ষণ সুযোগ পাবে ততক্ষণই খাবে। তো এই খাবারটা ও ডাইজেশন করতে পারে না, ওর স্টোমাক আপসেট হবে, হয় পেট ফেঁপে ফুলে যাবে, আর না হলে পাতলা পায়খানা শুরু হবে। পেট ফেঁপে ফুলে গেলে সবচেয়ে ক্ষতিকর হয়। পাতলা পায়খানা হলে কয়েকদিনের মধ্যেই সেরে যায়। স্বাভাবিক যদি নর্মাল ডায়রিয়া হয়, তাহলে যেটা প্রথম করণীয় সেটা হচ্ছে ওকে দানা খাবারটা অফ করবেন, প্রথম কাজ। যে কয়দিন ওর পাতলা পায়খানাটা না সারবে দানা খাবার দেওয়া যাবে না, ঘাস পাতা দেন, স্যালাইন ট্যালাইন খাওয়ান। এমনিতেই নর্মাল যদি কোনো ফুড পয়জনিং না হয় বা বড় ধরনের ইনফেকশন না হয়, তাহলে 2-3 দিনে এমনিতেই সুস্থ হয়ে যাবে স্যালাইন ট্যালাইন খাওয়ালে। এরপরে 2-3 দিন পরেও যখন দেখবেন যে সুস্থ হচ্ছে না, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক অ্যাপ্লাই করতে হবে। অ্যান্টিবায়োটিকটা কি আমার ডাক্তারের পরামর্শ নিতে হবে নাকি? সেটা সবচেয়ে ভালো হয় যে আপনি কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আর যদি আপনার আশেপাশে কোনো সিনিয়র খামারি থাকে তাদের পরামর্শ নিতে পারেন, কারণ তারাও মানে বয়সের সাথে সাথে এক্সপার্ট হয়ে যায়।